নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল মিনময় সহজের পক্ষ থেকে। আজকে আমি তোমাদের সাথে মোবাইলের সাউন্ড সমস্যা নিয়ে কথা বলবো। মোবাইলের সাউন্ড সমস্যা বলতে মোবাইল ফোন তোমরা ব্যবহার করছো, অনেক দিন ব্যবহার করার পর তোমাদের সাউন্ড কমে গেছে বা হঠাৎ করে দেখছো তোমাদের মোবাইল ফোন থেকে কোনো সাউন্ড বেরোচ্ছে না, যেটা লাউড স্পিকার বলে থাকি বা যেই সাউন্ডটার মাধ্যমে আমরা গান শুনে থাকি। মোবাইলের মধ্যে অনেক রকম স্পিকার রয়েছে, তার মধ্যে থেকেও যে স্পিকারগুলো বাইরে ব্যবহার হয় মানে গান শোনার ক্ষেত্রে বা লাউড স্পিকারের ক্ষেত্রে, সেইগুলো তোমাদের কমে গেছে, হয়তো বন্ধ হয়ে গেছে। আজকে আমি তোমাদের সামনে রেডমি বা পোকো ফোন যারা ব্যবহার করছো, যাদের এই সমস্যাটা হচ্ছে, কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করে নিতে পারবে, তাও কোথাও না গিয়ে। কারণ এই রকম সমস্যার সমাধানে তোমরা যদি দোকানে গিয়ে থাকো বা যদি রেডমি বা যে কোনো কেয়ারে যাও, সেখানে তোমাদের যথেষ্ট একটা চার্জ নিবে এবং তারপরে তাদের স্পিকারটি পরিবর্তন করে ফেলবে। অতএব এই স্পিকার পরিবর্তন করা বা কোথাও বাগানোর প্রয়োজন নেই। একটি অপশন রয়েছে মোবাইলের মধ্যেই, যেটার মাধ্যমে তোমাদের এই স্পিকারটি পরিষ্কার করে নিতে পারবে এবং পুনরায় আগের অবস্থাতে ফিরিয়ে আনতে পারবে। অতএব আজকে সেই পদ্ধতিটা কিভাবে তোমরা তোমাদের মোবাইল রেডমি বা পোকো মোবাইলে সাউন্ড সমস্যাকে একবারে দূর করে দিতে পারবে, তাও আবার কয়েক ক্লিকের মধ্যে, আমরা তোমাদেরকে সেই পদ্ধতিটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটা এগিয়ে যাওয়ার জন্য যে কোনো একটা ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো আমরা সেই পার্টটা আমাদের যে মোবাইল স্ক্রিনে তোমাদের সাথে তুলে ধরি। দেখো বন্ধুরা, আমার সামনে বা আমার কাছে যে ফোনটি রয়েছে, এটি পোকোর মোবাইল। অবশ্যই রেডমি পোকো একই ব্র্যান্ড, তো সেই মতো আমার কাছে পোকো মোবাইলটা থেকে দেখাচ্ছি তোমাদের একই পদ্ধতি, সেম পদ্ধতিতে তোমাদের রেডমি ফোনের এই প্রসেস অবলম্বনের মাধ্যমেও তোমরাও ক্লিন করে নিতে পারবে। অতএব তার আগে দেখে নিতে হবে তোমাদের যে মেন ভার্সনটা, অবশ্যই জানো যেটা সেটিংস হয়ে থাকে তার মধ্যে এর আপডেট ভার্সন আছে কিনা মোবাইলটাকে। যদি না মোবাইল আপডেট করা থাকে, পুরনো ভার্সনেই থাকে, তাহলে তোমরা আগে মোবাইলটাকে আপডেট করে নাও। তো সিস্টেম আপডেট সেটিংসের মধ্যেই সিস্টেম আপডেট দেখতে পাবে, সেই অপশানে গেলেই তোমরা দেখতে পাবে 11-এর উপরে তোমাদের যেমন ভার্সনটা থাকে। যদি তার নিচে থাকে তাহলে সেখানে আপডেট করতে পারো বা করে নেওয়ার পরে এই অপশানটি পাবে, নচেত পাবে না। তো এই অপশানটি পাওয়ার জন্য আমাদেরকে এই সেটিংসের মধ্যেই আসতে হবে। সেটিংস তোমরা দুভাবে আসতে পারো, স্ক্রিনে যে কোনো জায়গায় সেটিংস অপশান দেখতে পাবে বা যেখানে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে। তাছাড়া তোমরা উপর দিক থেকে নামিয়ে নিয়ে গেলে উপরে যে সেটিংস চিহ্নটি রয়েছে ওখানে ক্লিক করেও সরাসরি সেটিংসের মধ্যে যেতে পারবে। সেটিংসের মধ্যে যাওয়ার পরে নিচের দিকে নামিয়ে গেলে একটা অপশান পাবে অ্যাডিশনাল সেটিংস। তো অ্যাডিশনাল সেটিংসের মধ্যেই সেই অপশানটা লুকিয়ে রয়েছে, যার মাধ্যমে তোমার ফোনের স্পিকারটি ক্লিন করে নিতে পারবে। তো এই অ্যাডিশনাল সেটিংসের মধ্যে যেতে হবে আমাদেরকে। যাবার পর এখানে অনেক কিছু অপশান তোমরা দেখতে পাবে। অনেক কিছু অপশান বলতে অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করতে পারবে, ল্যাঙ্গুয়েজ, ডিসপ্লে সেটিংস করতে পারবে, নানা রকম এলইডি বাটন, কুইক বিল, অনেক কিছু অপশানের মধ্যেই রয়েছে নিচে স্ক্রিন পিকার। তো এই স্ক্রিন পিকারটিকে আমাদেরকে দেখতে হবে যে কিভাবে কাজ করে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো ভালো করে পড়বে। প্লে 30 সেকেন্ড এবং অডিও টু ক্লিয়ার দি স্পিকার। তো 30 সেকেন্ড অটোমেটিক, এটা ক্লিক করার পর 30 সেকেন্ড সময় লাগবে সেটা ক্লিন হওয়ার জন্য। তো এখানে আরও কিছু অপশান রয়েছে, বেশিবার এটা করা চলবে না। যদি তোমাদের এরকম সমস্যা হয় 2 থেকে 5 বার করবে। 2 থেকে 5 বারের করার পরেও যদি না তোমাদের মোবাইলের স্ক্রিন কোনো রকম সাউন্ড না আছে, সেক্ষেত্রে ভেবে নিবে যে তোমাদের এই নর্মাল সমস্যা নয়, এটা সম্পূর্ণভাবে কেয়ার বা যে কোনো টেকনিশিয়ানকে দেখাতে হবে এবং সেখানে পরিষ্কার করতে হবে বা স্পিকারটি পরিবর্তন করতে হবে। আজকের বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটাই হয়, সেই জন্য এদের 2 থেকে 5 বার অপশান দেওয়া রয়েছে। তোমরা এখানে যে টিক মার্কটি রয়েছে ওখানে ক্লিক করবে, ক্লিক করার পর একটা সাউন্ড উঠছে। তো এই সাউন্ডটা পুরো 30 সেকেন্ড আসবে, আস্তে আস্তে তোমাদের সামনে সাউন্ড আসবে, কিন্তু পরে পরে এটা বাড়বে, জানবে যে তোমাদের স্পিকারটাও অটোমেটিক ক্লিন করছে। এবং এখানে নিচের দিকে যদি যেখানে স্পিকারটা রয়েছে হাত দাও, এখানে ভাইব্রেশন হচ্ছে, এখান থেকে একটা বাতাস বেরোচ্ছে। স্পিকারের মধ্যে যদি কোনো ধুলা বালি জমা হয়ে থাকে, সেক্ষেত্রেও এটা পরিষ্কার করে নিতে পারবে। 30 সেকেন্ড করার পরে ওকে গট ইট করে দিতে হবে। করে দিলেই তোমাদের স্পিকারটা 30 সেকেন্ড তোমরা ঘড়ি ধরে দেখবে বা অটোমেটিক 30 সেকেন্ড হওয়ার পরে এটা বন্ধ হয়ে যাবে এবং তোমাদের স্পিকারটি একবারে আশা করা যায় একদম পরিষ্কারভাবে ক্লিন হয়ে যাবে এবং যা আগে সাউন্ড ছিল সেই পুনরায় আগের অবস্থায় ফেরত আসবে। আজকের যে ছোট্ট তোমাদের সেটিংসটি রেডমি বা পোকো মোবাইলে রয়েছে,
যেখানে তোমাদের স্পিকার সমস্যা হলে নিজে নিজেই বা ফোন নিজে নিজেই এই সমস্যার সমাধান করে নিতে পারবে। সেই সমস্যার সমাধানের জন্যই আজকের ভিডিওটা ছিল। আশা করি এই সেটিংটা তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের যদি এরকম সমস্যা হয় আশা করি এই সেটিংসের মাধ্যমে তোমাদের ফোনটি আবার পুনরায় আগের সাউন্ড দিতে থাকবে। আশা করি আজকের আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগবে বা উপকারে আসবে। যদি ভালো লাগে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করে রাখো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যদি সাবস্ক্রাইব করেছো ধন্যবাদ। সকলকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।